আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তৃতীয় রোজা। তো আজকে আমরা ইফতারে হচ্ছে চাইনিজ আইটেম করব। বেশি কিছু না, শুধু ফ্রাইড রাইস, চিকেন ভেজিটেবল আর চিকেন ফ্রাই। আর সাথে আম্মু বলেছিল আমি যে প্রথম রোজায় শাসলিকটা করেছিলাম ওইটা আবার করতে, তবে আজকে একটা করে চিকেন দিতে আম্মু নিষেধ করেছে। আম্মু বলেছে ওইটা আবার করো, মজা লেগেছিলো, বাট একটা কাঠিতে 2টা করে চিকেন দিও। তো আমি আম্মুর ইচ্ছা মতো ওইভাবেই করলাম। আর আজকে দেখেছেন আমি একটা নতুন সয়া সস ইউজ করেছি। এটা আমি অনেক রিভিউ দেখেছি, এই জন্য এটা কিনলাম। ভালোই আসে টেস্ট চিকেনের। তো আমি আম্মুর কথা মতো শাসলিকগুলো ওইভাবে করে ফেললাম। আর এর আগেই আমি 3টার দিকেই আমি ফ্রাইড রাইস আর ভেজিটেবলটা করে ফেলেছিলাম, কারণ হচ্ছে আমাদের এদিকে গ্যাসের অনেক প্রবলেম। তো ওই জিনিসগুলো আমি মানে ইফতারের আগে গরম করে খেতে পারবো, এই জন্য আগেই করে ফেলেছি। আর এগুলো হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে দিব, তো এটাতে তো আর প্রবলেম নেই। এটা আমি 4:30 না 4:45টার দিকে হয়তো এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম। আর এর আগে আমি এই সেম মশলাগুলো দিয়ে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওগুলো আমি দিয়ে দিচ্ছি এয়ার ফ্রায়ারে। আজকে একটু জায়গা করতে প্রবলেম হয়ে গেছে, কারণ হচ্ছে আজকে চিকেনের সাইজগুলো একটু বড় বড় ছিল। তো যাই হোক, আমি একটু চাপাচাপি করেই সব দিয়ে দিলাম। এরপর প্রায় 25 মিনিট পর আমি হচ্ছে শাসলিকগুলো বের করে নিয়েছি। একটু বেশি টাইম হয়ে গেছে আজকে, আরও আগে বের করলেও হতো শাসলিকগুলো। দেন আমি চিকেন আরও কিছুক্ষণ রেখেছিলাম, উল্টে পাল্টা একটু ভালোভাবে করে নিয়েছি, কারণ সাইজ যেহেতু বড়, এই জন্য আমি আর যেন টেনশন না থাকে হয়েছে কি হয়নি, তাই বেশি টাইম রেখেছি। এরপর কমপ্লিট আমার চিকেন ফ্রাই। এরপর হচ্ছে আমি সব কমপ্লিট করার পর আমার টেবিলটা গুছিয়ে নিই। তো এগুলোই ছিল আজকে আমার ইফতার।